আসসালামু আলাইকুম। আজকে ব্লগটা শুরু করলাম মোটো ব্লগ। আজকে ঈদের দিন, তো আজকে ঘোরাঘুরি করবো, তো সেইগুলাই আমি তুলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন সামনে নামে আমার বাইক চালাই, গাড়িতে তেল লাগবে একটু, তাই আমরা একটা পেট্রোল পাম্পে এখন যাচ্ছি। সামনে এই ভাঙ্গা রাস্তার মোড়ের পেট্রোল পাম্পটা, তো তারপরে কোথায় যাবো দেখা যাক। কালো ধোয়া অ্যাম্বুলেন্সের অবস্থা খারাপ হয়েছে। আজকে পেট্রোল পাম্প বন্ধ, ঈদের দিন নাকি বুঝতেছি না। এখন কোথা থেকে তেল নেওয়া যায় দেখা যাক। এটা খুলবে না আজকে? আজকে আর ভয় দেবি না? হ্যাঁ, আর ভয় দেবি না? ওইটা ব্যবস্থা করো। আচ্ছা চলো ওই পাশ থেকে ভরে ওই পাশ আছে না পেট্রোল পাম্প? কিসে ভাইদা? হ্যাঁ, আরে বেটা বুঝুন না, আমার শেষ করে বলে কখন ফুটফাট করে রাস্তায় দাঁড়ায় গেলে তখন আবার ওরে রাইকে বন্ধ হলে করে তেল ভরে আনতে হবে, কত ঝামেলা বুঝো। গাইজ আজকে আসলে ঈদের দিন, তো এর জন্য সব পেট্রোল পাম্পগুলোই বন্ধ বলতেছে। তো এখন আমরা সামনে দেখি আর একটাই যাবো। অনেক ভালো লাগতেছে গাইজ আজকে ওয়েদারটা। আসলে বৃষ্টি না হইলে সম্ভবত পরে হইতো, কিন্তু এর জন্য আগে বেরোতে ভালো হয়েছে, নাহলে ঘোরাঘুরি আমরা কিছুই করতে পারতাম না। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, প্লাস ঠান্ডা হাওয়া। এই জায়গায় একটু স্লো। যাক গায়ে সেই জায়গার পেট্রোল পাম্পটা খোলা পাওয়া গেছে, নাহলে আমাদের আবার অন্য কোথাও যাওয়া লাগতো। পেট্রোল পাম্পটার নাম কি জায়গার? জুবাইদা ফিলিং স্টেশন। গাইজ আমরা এখন নাগাই দাঁড়াই, কারণ এদিকেই বার হইতে হবে। হয়েছে তামিমের হয়েছে। গাইজ তো এখন আমরা ইনশাল্লাহ এখান থেকে আলিপুর কবরস্থানে যাব। তো তার আগে আলিপুরের মসজিদে নামাজটা আদায় করবো ধরে, তারপর সম্ভবত হয়তো বা আলিপুরের কবরস্থানে আমরা কবর জিয়ারত করতে যাবো। তো দেখা যাক। এখন একটু রোদ উঠছে, আবহাওয়াটা অনেকটা ক্লিয়ার হয়ে গেছে, সুন্দর। আর গাড়ি যখন চালাইতেছে গ্যাস, তখন প্রচণ্ড বাতাস দিতেছে, অনেক মানে ভালো ফিল হইতেছে। ঠিক আছে, আপনারা হয়তো বা ফিলটা বুঝতেছেন অনেকটা। স্টার্ট করি না? হ্যাঁ গাইজ, তো আমাদের বাইকে আমি আর আমার ভাই ফাইরুজ আছি, আর ওইটাতে হচ্ছে তামিম। যাওয়ার সময় এই ব্রিজ দিয়ে উপর দিয়ে যাইতে হয়, আর সরি আসার সময় ব্রিজ দিয়ে আসতে হয়, আর যাওয়ার সময় নিচের পথ দিয়ে যেতে হয়। ঠিক আছে, আমরা আসো। আমি বাইর হইনি, তারপর কি হোক। আরে দুধ বেটা, करना किसी को मार मत डालना।
মনে পাবে শুনতে, তার রঙের তুলির নাচ মেঘেরা ছুটে, চোখ মেলো যদি পারো বুঝতে, তার গুনগুন মনের গান বাতাসে ওড়ে, হাত পাতো মনে পাবে শুনতে, তার রঙের তুলির নাচ মেঘেরা ছুটে, চোখ মেলো যদি পারো বুঝতে। সে যে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার বনেতে, সে যে চেয়ে আছে ভরা চোখে, জানালার ফাঁকে মেঘ ধরতে। সে যে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার বনেতে, সে যে চেয়ে আছে ভরা। যা যা তাই ভালো হয়, মাডুরা আগে যা ভাই, দেই তো ভাই। গাইজ আমরা এখন ডলার মোড়ের দিকে বালির ওই দিকে যাইতেছি, নিচে নামতেছি, ঠিক আছে? ওই দিকটা যাওয়া যাবে না, ওইদিকে পানি দিয়া তো, মানে পানি আসছে তো, বাট এই দিকটা দিয়ে যাওয়া যাচ্ছে। তো ফাইলস এখন আমার পিছন থেকে যায় সরে, তামিমের পিছনে গেছে, আর আমি একা যাইতেছি। অ্যান্ড দেখতেছো ওই জায়গায় সুন্দর দৃশ্যটা। আর ঈদে প্রচুর লোক আছে, এখানে প্রচুর লোকজন আছে, ঠিক আছে? এই জায়গার দৃশ্যটা আসলেই অনেক সুন্দর। গাইজ এইখানে যে ধলার মোড়ের কিছু ভিউ আপনারা দেখতে পারতেছেন। আমি এই বালির এইখানে এসে নামছি আমরা, তো দেখতেছেন ওইখানটাতে ভালো ভিড়।